বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ত্রিপুরা সরকারের আওতায় অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে আবারও নতুন নোটিফিকেশন এসেছে। তবে আজকের নতুন নোটিফিকেশনটা হয়তো বা অন্য সব দিনের থেকে আলাদা। আমরা তাহলে চলে যাব সেই নতুন নোটিফিকেশন পাতায় কী কী দেখে নিচ্ছি। বন্ধুরা, সেই নতুন নোটিফিকেশন, তবে ইন্টারভিউ আপনাদের ওয়াকেন্ড ইন্টারভিউ হবে 25/7/2023 12টা থেকে। ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিল আস্তাবল আগরতলাতে হবে, দুপুর 12টা থেকে শুরু হবে। ইন্ডাস্ট্রি ক্যান্ডিডেট সকলে অ্যাপ্লিকেশন করতে পারেন। মান্থলি মাস অনেকটা বেশি, বাট কী কী রয়েছে আপনি প্রথম দেখে নিন। এক্ষেত্রে একমাত্র এই যে বোল্ড করে লেখা হচ্ছে রিটায়ার্ড প্রফেসর যারা রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারেন, কারণ হচ্ছে প্রফেসর নিয়োগ করা হচ্ছে। ভিডিওটাকে অনেকে স্কিপ করেন, বাট আমি বলবো আপনাদের মধ্যে হয়তো বা কেউ রিলেটিভস যদি থাকে আপনি শেয়ার করতে পারবেন। ইন্ডিয়ার সিটিজেন সকলে অ্যাপ্লিকেশন করতে পারেন। ম্যাক্সিমাম এজ লিমিট রাখা হচ্ছে 68 ইয়ার্স। তবে রিপোর্টিং টাইম 10টা থেকে 12টার মধ্যে দেওয়া হয়েছে। আপনি তাদের পোর্টালে গিয়ে চেক করতে পারেন, ভিডিও নিচে তার লিঙ্ক দিয়ে দেবো। এবার পোস্ট আমরা আলোচনা করে নিচ্ছি কী কী রয়েছে। ম্যাক্সিমাম এজ রাখা হয়েছে 68 ইয়ার্স। রিপোর্টিং টাইমে তুলে ধরা হচ্ছে এবং নেম অফ দ্য ডিপার্টমেন্ট, অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে। এই সবগুলি ডিপার্টমেন্টে আলটিমেটলি একটা করে শূন্যপদ রয়েছে, 12টা শূন্যপদ থাকবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আপনার ব্যাচেলার ডিগ্রি ইন ভেটেরিনারি সায়েন্স লাগবে, সঙ্গে মাস্টার ডিগ্রি থাকতে হবে, অ্যাটলিস্ট 50% মার্ক, মানে 58% থাকলে হবে। রিল্যাক্স ক্যাটাগরি জন্য 5% ছাড় দেওয়া আছে। সাথে ডক্টরাল ডিগ্রিও লাগবে এবং 5% হয়তো ছাড় থাকবে। 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে এবং আপনারা যদি এই কোয়ালিফিকেশনগুলি ম্যাচ করেন, আপনাদের মধ্যে কোনো রিলেটিভস, তাহলে আপনি মুভমেন্ট করাতে পারেন। ডিজারেবল বলা হয়েছে, যে সমস্ত ক্যান্ডিডেটদের হয়তো কোনো এক্সপিরিয়েন্স থাকবে তার একটু প্রায়োরিটি বেশি দিতে হবে। এক্সপিরিয়েন্সগুলো সব রকম না, কিছু পার্টিকুলার এক্সপিরিয়েন্সকে মেনশন করেছে, এক্ষেত্রে আপনার থাকলে হয়তো প্রায়োরিটি বেশি দেওয়া হবে। এবার যারা অ্যাপ্লিকেশন করেন ফরম্যাট লাগবে, ভিডিও নিচে সবটা দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন একটি পিডিএফ ফাইল 9 পেজের, সেটার মধ্যে আপনারা দেখে নিতে পারেন। তবে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে তার চেকলিস্ট রয়েছে, সেগুলো আপনি চেক মার্ক করে অ্যাটাচ করবেন। তবে নিচে একটা যে ফাইল রয়েছে সেটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এইগুলো আপনি দেখে নেবেন কী কী ডকুমেন্ট অ্যাটাচ করেছেন। এবং আপনাদের একাডেমিক পারফরমেন্সের উপর 85 মার্কস ক্যারি করবে, পার্সোনাল এন্ট্রির প্রতি 15 মার্কস। যদি বন্ধুরা এই সংক্রান্ত বিষয়ে কোনো ডাউটস থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করুন এবং যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। ঠিক আছে, দেখা হবে ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।